ମୋର ସମସ୍ତ ଭାଇ ବନ୍ଧୁମାନଙ୍କୁ ମୁଁ ଆନ୍ତରିକତା ତଥା ପ୍ରେସ୍ତାଳ ଜଣାଉଛି। ବନ୍ଧୁମାନେ ଆଜି ଆମେ ଗୋଟେ ବିଷୟ ଶିଖିବା, ଯେଉଁ ବିଷୟ ହେଉଛି ଈଶ୍ୱରଙ୍କ ମହାନତା ବିଷୟ, ଯାହାକି ଈଶ୍ୱର ଆମ ପାଇଁ ମହାନ ମହାନ ବିଷୟ କରିଛନ୍ତି, ତାହା ଆମେ ଶିଖିବା ପୂର୍ବରୁ ମୁଁ ଆଶା କରୁଛି ଆପଣମାନେ ଏଇ ଭିଡ଼ିଓକୁ, ଈଶ୍ୱରଙ୍କର କଥାକୁ ଆପଣମାନେ ଆରମ୍ଭରୁ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଶୁଣିବେ। ଆଉ ମୋ ନାମ ଉତ୍ତମ କୁମାର ଦିଗାଲ, ଯେପରି ଆପଣମାନଙ୍କ ଦ୍ୱାରା ପ୍ରଭୁ ମଧ୍ୟ ମୋତେ ଆଶୀର୍ବାଦ କରିବେ, ସେଥିପାଇଁ ବର୍ତ୍ତମାନ ଆମେ ଆରମ୍ଭ କରିବା। ତେଣୁ ଆସନ୍ତୁ ପ୍ରଥମ ବିଷୟ ଆମେ ପ୍ରଭୁଙ୍କୁ ପ୍ରେମ କରିବା। ପ୍ରଭୁଙ୍କୁ ଆମେ ପ୍ରେମ କରିବା, ତାଙ୍କର ମହତ ନାମକୁ ଆମେ ବନ୍ଦନା କରିବା। ହସ ହସ ଯୀଶୁକୁ ଆମେ ପ୍ରେମ କରିବା, ହସ ହସ ଯୀଶୁକୁ ଆମେ ପ୍ରେମ କରିବା, ସେ ପ୍ରଶଂସା ଈଶ୍ୱର ଆଶ୍ରୟ ଦାତା ମୋର, ମୋର ଜୀବନ ତାଙ୍କ ହାତେ, ଭଜ ହେ ସର୍ବେ ଭକତେ ଈଶ୍ୱର ଈଶ୍ୱର। ଆଜି ଆମେ ପ୍ରଭୁଙ୍କୁ ପ୍ରେମ କରିବା, ପ୍ରଭୁଙ୍କୁ ସ୍ନେହ କରିବା, ପ୍ରଭୁଙ୍କୁ ଶ୍ରଦ୍ଧା କରିବା, ଏବଂ ପ୍ରଭୁଙ୍କର ମହତ ନାମକୁ ଆମେ ବନ୍ଦନା କରିବା, ସ୍ତୁତି କରିବା। ହାଲେଲୁୟା। ବନ୍ଧୁମାନେ, ଆପଣମାନଙ୍କୁ ମୁଁ କହୁଛି, ଆମେ ଯେଉଁ ଆଜି ଏ ପୃଥିବୀରେ ଅଛୁ, ଏହି ପୃଥିବୀ ଈଶ୍ୱର ଆମକୁ ଦେଇଅଛନ୍ତି। ବର୍ତ୍ତମାନ ଆମେ ପୃଥିବୀରୁ ଅନେକ ବିଷୟ ଆମେ ଆଶୀର୍ବାଦ ପାଉଛୁ। ଗୋଟେ ବିଷୟ ହେଉଛି ଯାହାକି ଯେତେବେଳେ ପରମେଶ୍ୱର ସ୍ୱର୍ଗ ନିର୍ମାଣ କଲେ ଆଉ ପୃଥିବୀ ନିର୍ମାଣ କରିବାକୁ ଗଲେ, ସେହି ସମୟରେ ପୃଥିବୀରେ କେବଳ ଜଳ ଥିଲା, ସବୁଆଡ଼େ ଖାଲି ପାଣିମୟ ଥିଲା। ଆଉ ପ୍ରଭୁ ଆପଣମାନଙ୍କ ପାଇଁ, ଆମ ସମସ୍ତଙ୍କ ପାଇଁ ଭୂପୃଷ୍ଠ ତିଆରି କଲେ, ଯେଉଁ ଭୂପୃଷ୍ଠରେ ବର୍ତ୍ତମାନ ଆମେ ଘର କରିପାରୁଛୁ, ଚଲାବୁଲା କରିପାରୁଛୁ, ଏବଂ ଆମର ଆମେ ଯାହା ବି ଇଚ୍ଛା କରୁଛୁ ତାହା ଆମେ କରିପାରୁଛୁ, କେବଳ ସେଇ ମଙ୍ଗଳମୟ ପିତା ପରମେଶ୍ୱରଙ୍କ ପାଇଁ। ହାଲେଲୁୟା। ବନ୍ଧୁମାନେ, ଗୋଟେ ବିଷୟ ଗୀତ ସଂହିତା 103:2-3-4 ଯଦି ଆମେ ଦେଖିବା, ସେ ସ୍ଥାନରେ ଗୋଟେ ବିଷୟ ଲେଖାଯାଇଛି, ଈଶ୍ୱରଙ୍କର ମଙ୍ଗଳଦାନ ବିଷୟ ପାର୍ଶ୍ୱର ନାହିଁ। ଆଜି ଆମେ ବର୍ତ୍ତମାନ ଚିନ୍ତା କରୁଛୁ, ଈଶ୍ୱରଙ୍କର ମଙ୍ଗଳଦାନ କ'ଣ? ଈଶ୍ୱର କେବଳ ଆଦମକୁ ସୃଷ୍ଟି କଲେ, ତା ପୂର୍ବରୁ ସୃଷ୍ଟି କରିଥିଲେ ବିଭିନ୍ନ ଗଛ ଲତା, ଯାହାକି ଆଦମ କେବେ କ୍ଷୁଧିତ ରହିବ ନାହିଁ, ତୃଷିତ ରହିବ ନାହିଁ। ତେଣୁ ପରମେଶ୍ୱର ସୃଷ୍ଟି କରିଥିଲେ ଜଳକୁ ମଧ୍ୟ। ସେହିପରି ଯଦି ଆମେ ବର୍ତ୍ତମାନ ଦେଖିବା, ବାୟୁ ଆଲୋକ ଏ ସମସ୍ତ ବିଷୟ ଈଶ୍ୱର ଆମକୁ ଦେଇଛନ୍ତି, କାରଣ ଆମେ ଯେପରି ଖୁସିରେ ରହିପାରିବା ଏ ଜଗତରେ, ସେଥିପାଇଁ ପ୍ରଭୁ ଆମର ସମସ୍ତ ବ୍ୟବସ୍ଥା କରିଛନ୍ତି। ହାଲେଲୁୟା। ବନ୍ଧୁମାନେ, ଶେଷରେ ସେ ମହାନ ପ୍ରେମିକ ଈଶ୍ୱର ନିଜର ପ୍ରେମ ପ୍ରଦର୍ଶନ ମଧ୍ୟ କରି, ଯାହାକି କାଲବରି କ୍ରୁଶରେ ଆମ୍ଭମାନଙ୍କ ପାଇଁ ନିଜର ଜୀବନକୁ ମଧ୍ୟ ସେ ଦାନ କରେ, ତାଠାରୁ ଅନ୍ୟ ପ୍ରେମ କିଛି ନାହିଁ।
কিন্তু আজি আমি তৈ দেখিবা যদি কোনোসি মিনিষ্টর হোক বা সিএম হোক যদি লোকমানক কিছু সাহায্য করতে তাহলে প্রত্যেক কানরে সেই কথা বাজি উঠে আমার মুখ্যমন্ত্রী ভালো আমার মিনিষ্টর মানে ভালো এই কথা চিন্তা করতে বন্ধু মানে জানিয়ে পড়ব সে মতো কিছু নিয়ন্তি আর কিছু দিয়ন্তি কিন্তু আমি ঈশ্বরক ঠারু মধ্যে সে নামকু আমি প্রশংসা করে থাকু আর সে কথা আমি কানে কানে কই থাকু কিন্তু বন্ধু মানে ঈশ্বর আমি কোণ করছেন ঈশ্বর আমাকে কিপর জগতরে রাখিলে সেই পর অদ্ভুত কার্য জগতরে কেহি মধ্যে করি পারিবে নাই বন্ধু মানে আজি যদি আমি জানুছু ঈশ্বর সবকিছু বন্দোবস্ত করছেন আমাদের রাখিলে তাকে আমি ধন্যবাদ দেবা হালেলুয়া দিনে হঠাৎ পার্কে বুলুথিবা সময়ের গোটে ঝিও গোটে ঝিওকে জনে অজনা লোক আসি গোটে কিস গোটে দিয়েগাল আউ সে ঝিওটা আখিরু লুহ যেতবে আসিলা তা সাঙ্গে থাকা তাঁর জনে বন্ধু পচারে দ্বিপহরের জন যদি তুমি কিস দৌছি তুমি কি জাঁপ সে ঝিও কহিলা সে ঝিও বি হো না কী যেতবে জন মতো চুম্বন দিয়ে মো আখি বন্ধ করে বন্ধু মানে সে ঝিও পর যদি আমি আমার আখি বন্ধ করি রাখিছু আমি যদি প্রভুঙ্কর বিষয় কিছু দেখি পু না তাহলে আমি আজি বদলিয়া হব আজি পরিবর্তন হওয়া হব কারণ যে ঈশ্বরকে দেখতে সে হি তাঁর পিলা মানে কারণ প্রভু যীশু নিজে কহিলেন জহন এক বার যে মতো গ্রহণ করতে সে মো পিলা মানে হালেলুয়া হালেলুয়া সেপা যিশয় 33:15 গোটে বিষয় লেখা যাই আমি জস্ট দেখিবা লোক ধর্ম রূপ পথরে চলে ও যে সরল কথা কহে যে লোক উপদ্রব জাত লাভ তুচ্ছ করে ও লাঞ্চ ধরিবা বিষয় আপন হাত ছাড়ি দিয়ে যে রক্তপাত কথার শ্রবণর আপনা কর্ণ রোধ করে পুণে দুষ্কর্মর দর্শনর আপনা চক্ষু মুদ্রিত করে অনুমানে ঈশ্বর চাহান্তি এপরি এক সরল ব্যক্তি যিয়ে কেবল ঈশ্বরক ঈশ্বরক নিমন্তে এবং ঈশ্বরক বিষয় চিন্তন করে সেই ব্যক্তি ঈশ্বর চাহান আজি বন্ধু মানে আমি জানিবা সেই মঙ্গলময় প্রভু যিয়ে সরল লোক নাম ধরি ডাকতে স্নেহ অজাড়ি দিকে সেপা আমি বি কহিবা কেড়ে মধুর প্রিয় যীশুঙ্কর স্বর কেড়ে মধুর প্রিয় যীশুঙ্কর স্বর শুনি পারতি ভকত খ্রিস্টঙ্কর কেড়ে সুন্দর প্রিয় যীশুঙ্কর স্বর শুনি পারতি ভকত খ্রিস্টকর পাশে পাশে রহি থাকি জীবন থিবা ছায়ে পাশে পাশে রহি থাকি জীবন থিবা ছায়ে সাথি স্নেহ দিয়তি নিরন্তর হে মধুর প্রিয় যীশুঙ্কর স্বর শুনি পারতি ভক্ত
হালেলুইয়া। বন্ধু মানে আজি আমি সেই যীশুঙ্কর মধুর শুনিয়া পাই অপেক্ষা করছু, অপেক্ষার অছু। সেতিপাই যীশু দুইটি পথ আম জীবনরে রখিলে, যাহাকি গোটে পথ হচ্ছে সংকীর্ণ দ্বাররে প্রবেশ করিয়া পাই, দ্বিতীয় পথ হচ্ছে প্রশস্ত দ্বাররে প্রবেশ করিবা। প্রভু জানিলে যে মানে সংকীর্ণ দ্বাররে প্রবেশ করিবে সে মানে স্বর্গরে পৌঁছিবে, সেইপাই সেমানক পাই প্রভু আশীর্বাদ রাখে। আর যে মানে সেই ওষা দ্বাররে প্রবেশ করিবে সে মানে নকগামী হবে, তেমন পরমেশ্বর সেমানক পাই অভিশাপ রাখে। কিন্তু বন্ধু মানে আমি বর্তমান দেখিবা আইব যে কি জনে সবুঠার ধনীশালী ব্যক্তি জগতর এবং প্রভুপ্রিয় মধ্যে এই জগতর সবুঠার অধিক প্রিয়, সে ভক্তঙ্ক জীবনরে যেপরি কষ্ট আসিলা দুঃখ আসিলা সে ভাবনা করিনথিলে যে সে উদ্ধার পাইবে, কিন্তু সে শেষ পর্যন্ত ধৈর্যত হল। পরমেশ্বর তাঙ্কু প্রচুর আশীর্বাদ তাঙ্কু দেবে, ডবল ব্লেসিং তাঙ্কু দেবে। সেইপরি বন্ধু মানে আমি যদি দেখিবা বাইবেলরে ঈশ্বরঙ্কর এই পবিত্র শাস্ত্ররে বহুত লোকঙ্ক বিষয় লেখা যাইছি যে মানে কি আশীর্বাদ পাইছন্তি, আও যাকি কিন্তু বহুত কম লোক মানে মনোনীত মানে সে মানে আশীর্বাদ পাই থাকে। বন্ধু মানে আও অনেক অভিশপ্ত পাই থাকে, কারণ সেই বিষয়ে আমি আলোচনা করিবা। দুইজন পাগল চিন্তা করুছন্তি এই জগতরে কেই মধ্যে ভল না, আমি দুইজন ভল, আমি দুইজন ভল, আমার কার্যকলাপ ভল, ভাবিবার ভল। অধুমানে এই যে ভাবনা এই যে কল্পনা ঈশ্বরকে নিন্দা করিবার কল্পনা, সেইপাই জনে লেডি জনে স্ত্রীঙ্ক নিকটরে পৌঁছি গলা, আও তাঙ্কু কহিলা ভল কুকুর ডাক্তরঙ্কু আপন জানন্তি কি। লেডি তা কথা শুনি ছানি হয়েগলা, কোন কহিলে আপন আগে কু নাই নাই ভল কুকুর ডাক্তর আপন জানন্তি নাই নাই ভৌণী নাই, আও মু তো জানিছি কেবল ডাক্তরকু জানিছি লোকমানকু জানিছি মনুষ্যমানকু জানিছি। লাস্টরে যে ডক্টর ঈশ্বর সৃষ্টি করেছিল লোক সে লাস্টরে কুকুর বি হয়েগল তল বসিগল। বন্ধু মানে আজি কা জগতরে মনুষ্য ঠার অধিক পশু মানুষ স্নেহ করা যায়, পশু মানুষ সহিত অধিক আন্তরিকতা প্রেম স্থাপন করতে এই জগতর বাসী মানে। আও গোটে বিষয় সেমানে জানন্তি নি নিজের সৃষ্টিকর্তা, সেমানে পার্শ্বরে যাতে, কিন্তু গোটে কথা মু কইবি সারা বিশ্বর যেত কুকুর অছন্তি সেমানকর গোটে মাত্র ভাষা ভো ভো করিবা সেটি একা জানা সেমানকু, কিন্তু মনুষ্যর যে শ্রদ্ধা যে ইংলিশে কেতে কথা কহে ওড়িয়ারে কেতে কহে সারা বিশ্বর যেত ভাষা আছে কুকুর প্রতি যেতে স্নেহ মমতা অজাড়ি দিওন্তি বন্ধু মানে, কিন্তু ঈশ্বরঙ্ক পাই ঈশ্বর মঙ্গলদান করিছন্তি তাঙ্ক পাই গোটে সিঙ্গিল কথা গোটে ধন্যবাদ মনুষ্য দেওয়া ভুলি যায়। যেতবে জন পাস্টর প্রচার করছন্তি মাকে বিরক্ত লাগিলে সে কইলা আর মু সম্ভালি পারুনি, কেতবে সরিব মা সম্ভালি পারলা নাই যাই ঠিয়া হয়ে নেই কেতবে সরিব এই সভাটা মু সরিগলা পরে
ଆଷ୍ଟ ମାନେ ସେମିତି ଏକା ଠିଆ ହେଇଛନ୍ତି। ସେ ଆସି କହିଲା ଆଜ୍ଞା ଟିକେ ଉଠନ୍ତୁ, ମୁଁ କପିଟା ଟିକେ ନେଇଛି। ଆଜିକାଲି ବ୍ୟସ୍ତବହୁଳ ଜୀବନରେ ଅନେକ ଚାହାନ୍ତି ଆଗର ନିଜର କାମ ହଉ। ମଧୁମାନେ ଆଜି ଯଦି ଆମେ ଏହି ଭାବନା କରୁଛୁ ଆମ ଜୀବନରେ, ତାହେଲେ ଆମେ ସଂକୀର୍ଣ୍ଣ ପଥ ମନୋନୀତ କରିନାହୁଁ। ଯଦି ସଂକୀର୍ଣ୍ଣ ପଥରେ ଆମେ ଯିବାକୁ ଚେଷ୍ଟା କରୁ, ତାହେଲେ ଆମର ଭାବନା ଶକ୍ତି ଅଲଗା ହେବା ଦରକାର। ଆମର ଚିନ୍ତନ କେବଳ ପ୍ରଭୁଙ୍କ ପାଇଁ ହେବା ଦରକାର, ଯାହାକି ସେଥିପାଇଁ ପ୍ରଭୁ ଦେଇଛନ୍ତି ଯେଉଁ ଆଶୀର୍ବାଦ, ସେଥିପାଇଁ ପ୍ରଭୁ ହେ ଦେଇଛ ଆଶୀର୍ବାଦ, ଆଶୀର୍ବାଦ, ଆଶୀର୍ବାଦ ହେ ମହାନ ପ୍ରଭୁ ଦେଇଛ ଆଶୀର୍ବାଦ, ଆଶୀର୍ବାଦ, ଆଶୀର୍ବାଦ ହେ ମହାନ ଆଜିକାଲି ତୁମେ ଅଛ ସାଥିରେ ଦୁଃଖରେ ହସ ଦେଇଛ ଏ ପ୍ରେମିତ ପ୍ରଭୁ ତୁମେ ଆମକୁ ଗଣିଛ ପ୍ରଭୁ ହେ ଦେଇଛ ଆଶୀର୍ବାଦ, ଆଶୀର୍ବାଦ, ଆଶୀର୍ବାଦ ମଧୁମାନେ ଆଜି ପ୍ରଭୁଙ୍କର ଆମେ ଆଶୀର୍ବାଦ ପାଇଛୁ। ପ୍ରଭୁଙ୍କର ଅନୁଗ୍ରହରେ ଆମେ ଆଜି ଏଇ ଜଗତ ମଧ୍ୟରେ ବଞ୍ଚିକି ଅଛୁ। କେବଳ ଜଣଙ୍କର ମଙ୍ଗଳ ବିଷୟ ପାଇଁ ସେଇ ମଙ୍ଗଳମୟ ପ୍ରଭୁ ଆମକୁ ଆଶୀର୍ବାଦ କରିଥିବା ଯୋଗୁଁ, ସେଥିପାଇଁ ଯହନ 15 5 ପଦରେ ଯୀଶୁ ନିଜେ କହିଲେ, ମୋ ଠାରେ ରୁହ ଆଉ ମୁଁ ତୁମ ଠାରେ ରହିବି, ଆଉ ପ୍ରଚୁର ଫଳ ଫଳିବ। ମୋ ଠାରେ ରୁହ, ମୁଁ ତୁମ ଠାରେ ରହିବି, ଆଉ ପ୍ରଚୁର ଫଳ ଫଳିବ। କିନ୍ତୁ ବନ୍ଧୁମାନେ, ଯୀଶୁଙ୍କ ସହିତ ରହିକି ପ୍ରଚୁର ଫଳ ଫଳିବା ଭାଗ୍ୟର କଥା, ସମସ୍ତଙ୍କ ଦ୍ୱାରା ତାହା ହୁଏ ନାହିଁ। ଆଉ ସେଥିପାଇଁ ଯକ୍ଷ ସବୁ ଜୀବନ ସାରା ପାପରେ ପତିତ ଥିବା ବ୍ୟକ୍ତି ଯେତେବେଳେ ପ୍ରଭୁଙ୍କୁ ଦିନେ ଭାବିଲା ଦେଖିବା ପାଇଁ, ଆଉ ସେ ଗଛ ଉପରେ ଚଢ଼ିଲା, ଭାବିନ୍ତୁ ବନ୍ଧୁମାନେ, ପ୍ରଭୁ ତାଙ୍କ ବାଟରେ ସବୁବେଳେ ଯିବା ଆସିବା କରୁଥାନ୍ତି। କିନ୍ତୁ ଦିନେ ତାର ହୃଦୟ ପରିବର୍ତ୍ତନ ହେଲା, ସେ ଗଛ ଉପରେ ଚଢ଼ି ପ୍ରଭୁଙ୍କୁ ଦେଖିବା ପାଇଁ ଚେଷ୍ଟା କରୁଛି, କିନ୍ତୁ ସେ ଜାଣିନଥିଲା ଯେ ପ୍ରଭୁ ତା ଜୀବନକୁ ଆସିବେ। ବନ୍ଧୁମାନେ, ଜଣେ ମହାପାପୀ ଯକ୍ଷଙ୍କ ଜୀବନ ପରିବର୍ତ୍ତନ ହେଲା, କାରଣ ପ୍ରଭୁଙ୍କ ବିନା ସେ ଯାହା ରୋଜଗାର କରିଥିଲା, ତା ଜୀବନରେ ଯାହା ଭୁଲ କରିଥିଲା, ସେଦିନ ଯକ୍ଷଙ୍କର ହୃଦୟ ପରିବର୍ତ୍ତନ ହେଲା। ଯଦି ଆମେ ପ୍ରଭୁଙ୍କ ଠାରୁ ଅଲଗା ରହି ଯଦି ଆଜି ଆମେ କାର୍ଯ୍ୟ କରୁଛୁ, ଭାବୁଛୁ ଏହା ବି ପ୍ରଭୁଙ୍କର ଆଶୀର୍ବାଦ ଅଛି, ସେଥିପାଇଁ ମୋର ଅନେକ ଆଶୀର୍ବାଦ ଆସୁଛି, ଯଦି ବନ୍ଧୁମାନେ ଈଶ୍ୱରଙ୍କ ଠାରୁ ଆମେ ବିଚ୍ଛିନ୍ନ ହୋଇଛୁ, ଫଳ ଫଳିପାରିବା ନାହିଁ। ଯାହା ସେଥିପାଇଁ ଶେଷରେ ମଧ୍ୟ ଯଦି ଆମେ ଅପବ୍ୟୟ ପୁତ୍ରଙ୍କ ଜୀବନରୁ ବି ଦେଖିବା, ଅପବ୍ୟୟ ପୁତ୍ରଙ୍କର ଜଗତରେ ତାଙ୍କର ଧନ ସମ୍ପତ୍ତି ଯାହା ବି ଥିଲା ସବୁ ହରାଇ ଦେଲା ଅପବ୍ୟୟ ପୁତ୍ର। ଶେଷରେ ତା ମନଟା ପରିବର୍ତ୍ତନ ହେଲା, ଆଉ ସେ ଦୌଡ଼ି ଦୌଡ଼ି ଗଲା ନିଜର ପିତାଙ୍କ ନିକଟକୁ। ସାହସ ନଥିଲା ତା ଜୀବନରେ, ଭାବିନଥିଲା ଯେ ମୋ ବାପା ମୋତେ କ୍ଷମା କରିବେ, ତଥାପି ସେ ଦୌଡ଼ି ଦୌଡ଼ି ଗଲା।
আশীর্বাদ পাইল। বাপা তাকে কুড়িয়ে ধরলে, বাপা তাকে তাহার মুহ পচি দেলে, বাপা তাকে সান্ত্বনা দেবে। কেবল সেটিকে মুহ বন্ধু মানে বাপা তা পাই নূয়া লুগা নূয়া বস্ত্র পড়তে দেবে। কারণ প্রভু চাহান্তি মত লাগি রুহ প্রচুর ফল ফলিব। কিন্তু জন মা বাটরে যাচ্ছি বুল্লা গোটে ভূমি যাচ্ছি, জন অটোওয়ালা আসছি কইলা মা কুয়াড়ে যাব, ভাই বাবু অঙ্ক গাঁকু যাবি আস বস, গাড়ি বসিলা কিন্তু বুল্লা মুন্ডে ধরছি। আও অটোওয়ালা কইলা মা এই বুল্লা তুমি রক, সে কইলা বাবুর অভ্যাস হয়ে যাইছি, বুল্লা ভূমিবার মোর অভ্যাস হয়ে যায়। কেতে চেষ্টা কলা ড্রাইভর বুঝাইব, কিন্তু মা বুঝলা নাই, কইলা অভ্যাস হয়ে যাই। বন্ধু মানে আমার পাপ করিবার অভ্যাস হয়ে যাই, যীশুঙ্ ঠার বিচ্ছিন্ন হওয়ার অভ্যাস হয়ে যাই। যদি সেপরি হুয়ে প্রভু যীশু কহিলে, সমস্ত চিন্তার ভার আম উপরে পকাও, কিন্তু মনুষ্য চিন্তা করুছি, চিন্তা করুছি মনুষ্য চিন্তা করি কি, প্রভু যীশুঙ্ বাক্য কহে তুমি চিন্তা করি কি তোমার গোটে পুত্র বাড় বঢ়াই পারিব না। কথার অছি চিন্তা খাই গণ্ডি, লুণ খাই হানি, এপরি বিষয় বি অছি। তাহলে আমি বন্ধু মানে দুজন ব্যক্তি যেপরি দুধ লাগন্তি সেপরি অমরি গছ আউ গোটে নীলগিরি গছ মধ্যে দুধ লাগে, আউ সবুবেলে নীলগিরি গছ কোথায় তু ছোটটা কিছু তোর পাবার নাই, কিন্তু দেখে বহু বড়টা মোর কিছু অসুবিধা হব না। প্রভু শুনলে, প্রভু শুনলা পরে যেতবে পবন আসিলা, যেতবে পবন পড়ে আসিলা, নীলগিরি গছ হসিলা, এথর তোর পতন হব, এথর তো গলু মূলর পুকুরে পড়াইব। কিন্তু বন্ধু মানে নীলগিরি গছ ভরসা করুনা, ভাবুছিল পথরে কে গাড়ি পথরে ভাবুছিল নীলগিরি গছ মোর কিছু অসুবিধা হব না। কিন্তু বন্ধু মানে দুঃখ পাঁচু লা সে অমরি গছ পাই, আউ যেতে জোরে পবন বহিলা নীলগিরি গছ তাঁকর যা কি মূল সহিত উপাড়ি তলে পড়িগলা। আজি বন্ধু মানে নিজের পিতা মাতা উপেক্ষা করিবা লোক বিকর অবস্থা বি সেইপরি হুয়ে, কারণ সেমানে ঈশ্বরঙ্কর সেই বৃক্ষর শাখারে সেমানে নাহান্তি। আও সেথিপাই যাত্রা কুড়িয়র বার পদরে লেখা যাইছি, যেউমানে পিতা মাতাঙ্কর কথা শুনন্তি নাহিঁ সেমানঙ্কু প্রভু ঘৃণা করন্তি, আর যেউমানে অসহায় লোকঙ্কু অসহায় লোকঙ্কু যেউমানে কষ্ট দিয়ন্তি সেমানঙ্ক জীবনকু সেমানে বরবাদ করন্তি, সেমানঙ্ক বিষয়ে মধ্যে বন্ধু মানে লেখা যাইছি দ্বিতীয় বিবরণী সতেইশর সতেরু উনিশ পদরে। আউ গোটে বিষয় বন্ধু মানে যেউমানে কি নিজের বাহুবলকু দেখি সেমানে ভরসা করতে সেমানঙ্ক বিষয়ে মধ্যে লেখা যাইছি, যা কি জিনিবিও সতেরর পাঁচ রু ছ পদরে। আউ নিজ স্বার্থ পাই যেউমানে চেষ্টা করন্তি সেমানঙ্ক মধ্যে বিষয়ে মধ্যে লেখা যাইছি হাগয় একর চারি ছ পদরে। বন্ধুমানে ঈশ্বরঙ্কর বাক্য কহে মো ঠারে রুহ মু তুম ঠারে রহিবি, আউ তুমি প্রচুর ফল ফলিব, আ মো পিতা খুশি।
কিন্তু বন্ধু মানে সব ওলটা হুই আম ছিল আমি ঈশ্বরঙ্ক ঠারে রহিয়া পাই চেষ্টা কলে বি আমি বেড়ে বেড়ে নিজে নিজে অলগা হয়েছে ঈশ্বর কাহকে অলগা করতে প্রভু তো কহতি মু তোম জীবনর বন্ধু এই জীবন রে তুমি অছ তুমি অছ মো জীবনর বন্ধু এই জীবন রে তুমি অছ তুমি অছ তুমি অছ মো জীবনর বন্ধু এই ভাবে তুম বিনা সাথে মোর লড়া নাহি আউ কিছি হে যিশু রাজন কেড়ে মহান জানি যায় তুমার নাম রাখিতি এই জীবনরে তুমি অছ তুমি অছ তথাপি ঈশ্বর ক্ষমা দেওয়া অপেক্ষা করছেন হে পরিশ্রান্ত ভারগ্রস্ত লোক সমস্ত মো নিকটক আস মু তোমাকে বিশ্রাম দেবি যদি তুমি তোমার ফল খটা যদি তুমি পাপি যদি তুমি ঈশ্বর ঘটাবাদি পৃথক পরমেশ্বর আপনার পুনর্বার তাঁকর সেই ডালে রোপণ করা চাহান্তি হালেলুয়া সেইপা ঈশ্বর কহতি যদি তোম জীবনরে তুম যদি খটা গছ হয়েছ তোম জীবনরে যদি ভালো বিষয় ফলু না তাহলে তুমি মো পাখক আস মো সহিত রোপণ হুয় হালেলুয়া সেইপা জিরিমীয় এগারর ষোল পদরে লেখা যায় এক্সাম্পল কহিলি যদি গছটা আম গছটা যদি খটা তাহলে যদি গোটে মিঠা গছর ডাল আনি যদি আমি সেই স্থানে কম করা গ্রাফটিং করা কলমীকরণ করা তাহলে সেই খটা গছরে মধ্য মিঠা ফল ফলিব বন্ধু মানে প্রভুঙ্কর হি একমাত্র বিষয় যদি কি আজ অভিশপ্ত ফল উৎপন্ন করুছি তাহলে মো নিকটক আসি মো সহিত সে অনুমীকরণ হো মানে যদি সেই মঙ্গলময় প্রভু আমি এতে বিষয় করা চাহান্তি আমি কোনো তাঁকাই কিছু করিপারিবা না মতো দুঃখ লাগে বন্ধু মানে যেতে আমি পরমেশ্বরঙ্কর বিষয় চিন্তন আমি করছু তাঁকর মহত নামক আমি চিন্তন করছু ঈশ্বরঙ্ক বাক্য কহে সমস্ত মন দেই সমস্ত প্রাণ দেই সমস্ত হৃদয়ে সমস্ত শক্তিরে ঈশ্বরঙ্ক উপাসনা বন্ধুমানে যদি খ্রিস্ট হৃদয়ে না এই সমস্ত বিষয় কে মধ্যে করিপারে না যদি আপন মান জীবনরে যদি খ্রিস্ট না আপন মানে উত্তম ফল ফলিপারে না সেইপাই যে শিক্ষা আজ আপন মানে পাইলে মু আশা করছি এই শিক্ষা মধ্যে প্রভু আপন মানুষ প্রচুর রূপর আশীর্বাদ করতু এই ছোট শেষ গীতটি গাই আজ আমি বিষয় সমাপন করা জীবন মরু পথে তুম নাম গাউথিবি জীবন মরু পথে তুম নাম গাউথিবি
ছুটি পড়িলে উঠাইব মতে সাপনা দেব হাতে উঠিতে বহস তুমি সর্বদা হে যীশু রাজা যদি আপনার এই শিক্ষা ভালো লাগিলা নিশ্চয় আপনার অন্যকে শেয়ার করতু অন্য মানে যেপরে প্রভু ভালো ভাবে ভক্তি করবে আসক্ত হয়ে রহবে সেপাই প্রত্যেক প্রভু এই শিক্ষা মাধ্যমে